হাই গাইস, তো মিশো থেকে দুটো জিনিস আনিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে আনবক্সিংটা শেয়ার করি। এর মধ্যে একটা জুয়েলারি আছে আর একটা কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো প্রথমে জুয়েলারিটা বাক্সটা বার করে নিই। যদিও এটার মধ্যে দেওয়া ছিল যেটা একটা বক্সে পাঠাবে, কিন্তু খুলে আমি খুবই আপসেট হলাম যে কোনো বক্স দেয়নি। মানে ওরা একটা প্লাস্টিক বক্স শো করেছিল। আর দেখো এর মধ্যে প্রায় মানে দলামুচো করে আমাকে জুয়েলারিটা পাঠানো হয়েছে। তো খুলেই আমি একটা ধাক্কা খেলাম যে এর ভিতরে হয়তো কী না অবস্থায় রয়েছে। তো যাই হোক, খোলার পর দেখলাম যে ঠিকঠাকই আছে, মোটামুটি এটাকে দলামুচো করে রেখেছে। এটা হচ্ছে ইয়াররিং। এটা একটা মাল্টি কালার চোকার বলতে পারো, বেশ মোটামুটি ভালো। এই দামের মধ্যে তো মোটামুটি ভালোই আমি বলবো। এবং আমি গলায় পরে দেখেছি প্রায় গলাটা তোমার পুরোপুরি ভরে রাখছে। তো একটা চোকার দিয়ে কিন্তু তোমার একটা মানে পুরো একটা গেট আপ তোমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো তোমাদের সাথে ক্লোজ আপটা আমি শেয়ার করছি। মাল্টি কালার এই জন্যই নিলাম যাতে যে কোনো শাড়ির সাথে পরতে পারি। আর এই ভিডিওতে তো টাইম নেই, নেক্সট বক্সে কী আছে তোমাদের পরের ভিডিওতে দেখাচ্ছি।